হ্যালো গাইজ, আমি বানিয়েছি এখানে ট্রেনের ইঞ্জিন। জানি যেমন ভাবছেন এই বগি দুটো কোথা থেকে এলো। সরি, আপনাদের ওই সব ভিডিওসগুলো পাঠাইনি। আমি এখানে আরও বানিয়েছি। এই দেখেন, এই যে দুটো হেলিকপ্টার, এই যে এটা ওই বাস, যে বাসটাকে আমি আগের একখানা ভিডিওতে দেখিয়েছিলাম। আর ওই দুটো হেলিকপ্টার এই বাসের ভিডিওর আগেও ছিল। ওকে, আপাতত দেখাচ্ছি। এটা হচ্ছে কি বলে যেন, হাওড়া লোকাল অয়েল ট্যাঙ্কার্স বগি। এর ইঞ্জিনটা ভাই মনে ভেঙে দিয়েছে। ইস্টার্ন রেলওয়ে শান্তিপুর লোকাল। ওকে, এর ওপরে আরও এখানে ট্রেন আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে, মানে IR। বি আই মানে ইন্ডিয়ান, আর ফর রেলওয়ে। আর এটা হচ্ছে আমার আজকের ক্রিয়েশন। বানিয়েছি কটাকে আমি এমন ট্রেন্সও বানানো যায় না যেগুলো আমরা মন মতো। এই যে এটা হবে এর এমন সাইডের লুক। আর হ্যাঁ, এটার একটু ভাই, তোরা কালার্স কি এক ফোঁটা আমার হাতে না লেগে থাকতে পারিস না জীবনে? ওকে, এই যে এটা হচ্ছে এর সামনের লুক। এই সাইডের এটা হচ্ছে ওপরে এমন দেখতে হবে। ওকে, আর তলাটা এমন। এই যে এই ব্ল্যাক অ্যান্ড সিলভার, আর এই সিলভার ডান্ডাটা ভাববেন না যেন ওই স্টিম ইঞ্জিনে যেমন এভাবে ঝুকঝুক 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 করে ঘোরে। এটা এমন ডান্ডা নয়, এটা এমন একখানা ডান্ডা। এই ডান্ডাটা ধরে থাকে হুইলসদের। চাকা যখন ঘোরে এদের ধরে থাকবে, তো এ পাশ দিয়ে আর ও পাশ দিয়ে ধরে থাকে। বাঁচলাম। ওকে, আর এখানে সিলভার দিয়েছি। হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে রং করেছিলাম, তাই দেখেন রঙের সেটস পড়ে আছে। হ্যাঁ, চেকও করা যায় বগি দিয়ে, আপনি চাইলে চেক করতে পারেন। আর হ্যাঁ, এটা হচ্ছে সোজা দিক। এর উল্টো দিক হচ্ছে এমন। এই দিকটা আমি যদি লাগাই, প্লিজ লেগে যা। ওকে, আমি লাগিয়ে দিয়েছি আপাতত। এবার দেখেন, পা আ ডিং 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 ডিং। আমি কিন্তু একখানা হাত ফোনে আর একখানা হাত ইঞ্জিনে। আমি কিন্তু সত্যি, নো এডিটিং। দেখেন নিজেই চলছে। টার্ন করলে টার্নের দিকে ভাই আটকে গেল, সরি। এভাবে আপনি খেলতে পারেন। ওকে গাইস, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর কটা ভিডিওস দেখার জন্যে শুক্রিয়া। আর হ্যাঁ, ওখানের কটা ট্রেন্স বানিয়েছি তারও কটা ভিডিওস আমি দিতে পারিনি। এই একখানা ট্রেনের ভিডিওটা আমি ওই ট্রেন্সদের ভিডিও আমি একবারে দেখিয়ে দিয়েছিলাম। ওকে, তাহলে গাইজ, ও হ্যাঁ, আর আমি আরও দুটো ক্রিয়েশন বানিয়েছি। এটা হচ্ছে একখানা মোবাইল বাক্স। কে বানিয়েছি? এই পাখিটা হচ্ছে লোগো। দেখেন, এটা দুইখানা সিকিউরিটি আছে। এখানে পাসওয়ার্ড হবে। পাসওয়ার্ড খুললে আপনার এখানে থাকবে মুখ। আপনি যদি মুখ দেখান তাহলে খুলে যাবে। আর এখানে যেমন এই যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, গেম, ফ্লিপকার্ট, ক্যালকুলেটর, আর এটা কি জিমেল। আর এটা অন বাটন, অন আর অফ, অন অফ, অন অফ, অন অফ। আর হ্যাঁ, এটা ক্যামেরা নেই। ক্যামেরায় যেটা গেলে আপনার যেটা হবে হোয়াটসঅ্যাপে। ওকে, এবার নিজের ছবি তুলবো, খুচুক হয়ে গেল। এবার এখানে খুললে যদি দেখি আপনার এখানে ফটো দেখাবে, সেন্ড। এবার নেক্সটের দিকে হচ্ছে আমাদের এই প্লেন। এই প্লেনে রকেটস আছে, সুই সুই করে মারবে। হুইল সিস্টেম করেছি, খোলাও যায়। আমি একটা খুলে দেখাবো, কারণ প্রিন্টে খোলার টাইম নেই, কারণ তাহলে ফোন ভেঙে যদি পরে আমার মামাই মারবে। এই যেভাবে খুললে এবার পেছনে নেব, পেছনে নিয়ে সামনে ঢেকে হয়ে গেল। আর এটা এখানে ট্র্যাকের, মানে এই যে বগি দেখছেন এই ট্রেন্সদের, এই বগিদের ট্র্যাক দিয়ে বানিয়েছে। ওকে, এর তেলটা আলাদা ছিল, তেল চেঞ্জ করেছি। এ প্লেনের মডেলটাকে আমি পুরোটাই আলাদা করেছি কিছুটা হলেও। আর এখানে আমাদের এই ছোট্টুসা বোট, এর আর এখানা পিস জানি না কোথায়। এটা দিয়ে, এটা হচ্ছে দড়ি।
মিনিমাম দড়িটা দিয়ে এখানে করে আর হয়ে যায়। ওকে গাইজ, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর এতগুলো ভিডিওস একবারে পাঠিয়ে দিচ্ছি, তার জন্যে লাইক তো বানতা হ্যাঁ ইয়ার। আমি কটা দিন ধরে দেখছি আমার একখানা ভিডিওসই কেউ দেখছে না। এমন হলে আমি কিন্তু ভিডিওস দেওয়া ছেড়ে দেবো এবার। লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। ওকে ওকে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে প্লিজ ভিউয়ার্স বাড়াবো আমার, ঠিক আছে? আর আমি একটু আমার গ্লু স্টিকও খাটাম হয়ে গেছে এই ট্রেনটা বানানোর জন্যে। এত কিছু যে আমি আপনাদের জন্য করি, আর একটু ভিউয়ার্স বাড়িয়ে দিন প্লিজ, ঠিক আছে? তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।